সার্ভিস ভালো লাগে না আমার কাছে। রাবেতে যাতায়াত করি না আমি, রাবেতে যাতায়াত করি না তো সার্ভিস ভালো লাগে না। একবার আসছি না মানে এখন আমি যাতায়াত করে লাস্ট 2 বছর ধরে তো সার্ভিস ভালো লাগে না। খুব স্পিডে যাবে নাকি? হ্যাঁ খুব স্পিডে যাবে না? না, ওদের গাড়ি কন্ডিশন এখন ভালো নেই। সেই স্টাইলে গাড়ি চলছে। সিটি দাঁড়িয়ে তোমার ঘাটে না তোমার ঘাটে? এটা হচ্ছে সাতক্ষীরা বেনাপোল ওই সাইডে ওই রোডে, যশোর সাতক্ষীরা বেনাপোলে। তো সেটা পুরন গাড়ি অনেক, সামনের টাইপ। আমি একটু পর দিচ্ছি, আমি গাড়ি কিন্তু হ্যাঁ